বিরক্তিকর কাশির জন্য আপনার রান্নাঘরেই আছে সহজ টোটকা। মধু। হালকা গরম জল ও লেবুর রসের সাথে 2 টেবিল চামচ মধু মিশিয়ে নিন। এই সমস্যায় দায়ী জীবাণুগুলির সাথে লড়াই করতে এবং শ্লেষ্মা উৎপাদন কম করতে এটি সহায়তা করবে। 9 ইঞ্চি করে কাটা তাজা আদার টুকরো 1 কাপ জলে নিয়ে 4-5 মিনিট ফুটিয়ে নিন। এই মিশ্রণটি আপনার শ্বাসনালীর আড়ষ্ট হয়ে যাওয়া এবং পেশিগুলিকে শিথিল করতে সাহায্য করবে। হলুদ 1 কাপ ফোটানো দুধে 1 চিমটে হলুদ গুঁড়ো নিন। এই গোল্ডেন মিল্কও সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে এবং আপনার গলা সমস্যা উপশমে কার্যকর। প্রাকৃতিক চিকিৎসা সমস্যার অন্তর্নিহিত কারণগুলির নির্ণয়ের মাধ্যমে রোগকে নির্মূল করে এবং আপনাকে সুস্থ ও সহৃদয় করে তোলে।